সো আজকে আমরা কথা বলবো বিকাশে তোমরা কিভাবে বার্ড গেম খেলে আইফোন এসই জিতে নিতে পারবা। জি, তোমরা হয়তো আমার থাম্বনেলেও দেখেছো, আমার হাতেও দেখেছো, এখানেও দেখতেছো যে আইফোন এসই বিকাশ রিসেন্টলি তাদের অ্যাপটা আপডেট করছে। আপডেট করার পরে ওইখানে ওরা একটা গেম সিস্টেম করছে, ফ্লাইং বার্ড গেম। হয়তো অনেকেই আগে খেলেছ, এই গেমটা অনেক আগেরই। সো ওই গেমটা খেলে তোমরা খুব সহজেই জিতে নিতে পারবা আইফোন এসই। জি, সো তোমরা কিভাবে জিততে পারবা আর কিভাবে এই গেমটা খেলতে হবে এই সকল কিছু নিয়ে আমি কথা বলবো। সো আমি মিদুল স্টিচ থেকে। সো বেশি কথা না বাড়িয়ে লেটস গেট স্টার্টেড। সো বেসিক্যালি আমি যে ওই বিকাশ অ্যাপটার কথা বলতেছিলাম। সো তোমাদের প্রথমে বিকাশ অ্যাপটা কীভাবে ডাউনলোড করবা তার জন্য তোমাদের ওপেন করতে হবে প্লে স্টোর, দেন সার্চ করতে হবে বিকাশ। সো এই বিকাশ অ্যাপটা যদি তুমি সার্চ করে নাও বের করতে পারো, তোমার কোনো চিন্তা করতে হবে না, বিকজ এটার ডাউনলোড লিঙ্ক আমার ডিসক্রিপশনেও দেওয়া থাকবে। চাইলে তুমি ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারবা এই বিকাশ অ্যাপ্লিকেশনটি। তুমি হয়তো আমার ফোন স্ক্রিনে খুব ভালো করে দেখতে পারতেছ। সো এটা হচ্ছে বিকাশ অ্যাপ। আর যদি তুমি ডাউনলোড করতে চাও, আমার ডাউনলোড লিঙ্কটাও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সো এখন আমরা ওপেন করব আমাদের বিকাশ অ্যাপ্লিকেশনটি। সো বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে তোমাদের অ্যাকাউন্ট দিতে হবে। সো আমারটা আমি দিয়ে ফেলছি, তোমাদের যে নিজস্ব পার্সোনাল অ্যাকাউন্ট আছে ওটা দিয়ে দিবা। সো তোমরা জানোই প্রত্যেকটা সিস্টেম হচ্ছে একটা পিনকোড লাগে। সো আমি আমার পিনকোডটা তোমাদের দেখাবো না, বিকজ এটা আমার পার্সোনাল। সো এখন যদি তুমি একটু লক্ষ্য করো, আমার বিকাশ পিনটা ওপেন করার পরে তোমাদের সামনে সেম এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে তোমার এখানে ক্লিক করতে হবে। এখানে একটু লক্ষ্য করে দেখতে পারো আরও একটা অপশন আছে, যদি একটু লক্ষ্য করো দেখতে পারবা। সো এই আরোতে ক্লিক করলেই তোমার সামনে এসে পড়বে গেমস। সো এই গেমসটাই হচ্ছে এখানের মেন টপিক। সো এই গেমসটাতে ঢুকলেই তোমার বার্ড গেম প্রথমেই লেখা আছে বার্ড গেম। সো এখানে যখন তুমি ক্লিক করবে, এখানে নিয়মাবলীগুলি মেনে তোমার ঠিক আছে ক্লিক করতে হবে। দেন তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। দেখো একটু লোড নিচ্ছে, বিকজ এটা ইন্টারনেটের উপর ডিপেন্ড করে। সো কিছুক্ষণ লাগবে। সো এটা লোড নিচ্ছে। সো লোড নেওয়ার পরে তোমাদের সামনে ঠিক এরকম একটা অপশন আসবে। এখানে দেখতে পারবা খুব স্পষ্ট করে লেখা আছে আইফোন এসই জিততে পারো বিকাশ অ্যাপে। জি, তোমাদের এটাই হচ্ছে মেন বিষয়। সো গেমটা কিভাবে খেলবা, সো এটা নিয়ম হচ্ছে তোমার গেমটা হচ্ছে এরকম, এই যে বারবার এরকম ট্যাপ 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 করে তোমার এই বারটাকে, ফ্লাইং বার্ড যে গেমটা আছে ফুল ওরকম গেমটার মতনই তোমার এই বমগুলো থেকে বাঁচতে হবে, তা না হলে আর কয়েনগুলো জড়ো করতে হবে তোমার। এটাই হচ্ছে গেমের রুল। সো এই গেমটাতে আরেকটা নিয়ম হচ্ছে যে তুমি যদি গেমটা প্রথমে তোমাকে 10টা লাইফ দেওয়া হবে। এখানে খেয়াল করলে দেখতে পারবা এখানে আমার 10টা লাইফের মধ্যে 9টা আছে, আমি একটা মরে গেছি। সো এই 9টা লাইফের পরে শেষ হওয়ার পরে তোমার বেসিক্যালি এখানে তোমার 1 টাকা করে দিয়ে তোমার এখান থেকে লাইফ কিনতে হবে। এই গেমের রুল হচ্ছে এটা। আর যদি তুমি না কিনতে পারো তাহলে এই গেম আর কন্টিনিউ করতে পারবে না। সো এই গেম কন্টিনিউ করতে হলে তোমার কয়েন লাগবেই, আর টাকাটা তোমার বিকাশ অ্যাকাউন্টেই থাকতে হবে। তুমি যদি একটু খেয়াল করো আমার বিকাশ অ্যাকাউন্টেও টাকা আছে। সো এটা আসলে হচ্ছে যে ওই গেমটা যদি তোমরা খেলো, ওটার একটা সিস্টেম হচ্ছে তোমার প্রথমে 10টা লাইফ দেওয়া হবে। ওই 10টা লাইফ শেষ হয়ে গেলেই তোমার টাকার প্রয়োজন পড়বে। জি, ওই 1 টাকা করে তোমার 10টা করে লাইফ কিনতে হবে। আর 10টা করে লাইফ যদি তুমি না কিনো তাহলে ওই গেমটা খেলতে পারবে না। সো ওই গেমটা খেলতে হলে তোমার বিকাশে টাকা রাখতে হবে, আর টাকা ছাড়া ওই গেমটা তুমি খেলতে পারবে না। আর এভাবে এই গেমটা খেলে টুর্নামেন্টটা তোমাকে জিততে হবে, জিতার মাধ্যমে তুমি আইফোন এসিটা নিতে পারবা। সো আশা করি তুমি আমার ভিডিওটা বুঝতে পারছো। ভিডিওটা বুঝতে পারলে একটা লাইক দিবা, একটা কমেন্ট করবা অ্যান্ড সাবস্ক্রাইব করবা। সো থ্যাংকস ফর ওয়াচ।